আপনার সর্দিতে নাক বন্ধ, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। পলিপাসের সমস্যা বলেন বা ঠান্ডাজনিত কারণে বলেন বা সর্দির জন্য বলেন, অনেক সময় নাক বন্ধ থাকে। সেক্ষেত্রে অনেকেই কিন্তু ট্যাবলেট গ্রহণ করেন, কিন্তু এটা মোটেও ঠিক না। সর্দির জন্য ট্যাবলেট খাবেন, কিন্তু যদি সর্দিতে নাক বন্ধ থাকে সেক্ষেত্রে দারুণ কার্যকরী একটা মেডিসিন রাইনোজল 1%। রাইনোজল 1% সর্দির জন্য দারুণ কার্যকরী ড্রপ। যদি নাক বন্ধ থাকে সেক্ষেত্রে ড্রপটি ব্যবহার করবেন। এটা হচ্ছে 2 ফোঁটা করে 2 নাকে দিনে 3 বার। এরকম অনেক মেডিসিন সম্পর্কিত তথ্য এই পেজে আপলোড দেওয়া হয়। আপনারা মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে পেজটি ভিজিট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।